আসসালামু আলাইকুম। আজকে ব্যাকলিংসের ওয়ান অফ দ্য ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো, যা আপনারা বারবার আমাকে জিজ্ঞেস করছেন, বাট আমি ওইরকমভাবে ভিডিও মেক করি নাই। আজকে আমি করছি, তার কারণ হলো আজকে আপনাদের এটা জানানো খুব বেশি দরকার হয়ে পড়ছে। তো আজকে আমি কথা বলবো টায়ার ব্যাকলিংস নিয়ে। হোয়াট ইজ টায়ার ব্যাকলিংস, ওয়াই টায়ার ব্যাকলিংস ইজ ইম্পর্টেন্ট, এবং আপনি কিভাবে টায়ার ব্যাকলিংস করবেন। ধরেন এটা হলো একটা ওয়েবসাইট, ঠিক আছে? এটা হলো একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের জন্য আপনি টায়ার ব্যাকলিংকিং করবেন। তো টায়ার ব্যাকলিংকিং হলো আপনি এজ এ মেডিসিন হিসেবে ব্যাকলিংসটাকে থিঙ্ক করেন। আপনি প্রথমে সবচেয়ে ভালো ডোজ দিবেন, তারপরে হলো একটু নর্মাল ডোজ, তারপরে তার চেয়ে কম নর্মাল ডোজ। তো এইটা হলে কি হয়, আপনার ওয়েবসাইটটা 3 ধরনের ট্রাস্ট, 3 ধরনের লিঙ্ক অথরিটি এবং 3 ধরনের ব্যাকলিঙ্কিং মেথডের সামনাসামনি হয়, যার জন্য গুগল বুঝতে পারে যে আপনার ওয়েবসাইটে ন্যাচারাল ব্যাকলিঙ্কিং হচ্ছে। তাহলে চলেন আমি টায়ার ব্যাকলিংটা আপনাদের বোঝাই দিই। টায়ার ব্যাকলিং মূলত 3 ধরনের হয়, ঠিক আছে? টায়ার ব্যাকলিং মূলত 3 ধরনের হয়, যেটা হলো টায়ার 1, টায়ার 2 এবং টায়ার 3। আপনারা T1, T2 এবং T3 ভাবতে পারেন। ধরেন এটা হলো আপনার ক্লায়েন্টের ওয়েবসাইট, ঠিক আছে? আমি বলবো টায়ার ব্যাকলিংসগুলো কোনগুলো। ধরেন এটা হলো আপনার ওয়েবসাইট abc.com, ঠিক আছে? abc.com বা আপনার ক্লায়েন্টের ওয়েবসাইট। এই abc.com-এর জন্য আপনি 5 উইকসের একটা ব্যাকলিঙ্কিং প্ল্যান সাজাবেন, অথবা 1 মান্থসের একটা ব্যাকলিঙ্ক প্ল্যান সাজাবেন। এখন দেখেন 5 উইকসের যদি একটা ব্যাকলিঙ্ক প্ল্যান সাজান, তাহলে আপনি টায়ার 1, দ্যাট মিনস সবচেয়ে পাওয়ারফুল ব্যাকলিংস, আপনি 1 উইক করলেন। 5টা হোক, 10টা হোক, 3টা হোক, 4টা হোক, আপনি 1 সপ্তাহ ধরে শুধুমাত্র টায়ার 1 ব্যাকলিঙ্ক করলেন। তারপরে আপনি কি করলেন, 1 উইকের একটা রেস্ট নিলেন, ঠিক আছে? 1 উইক কোনো ধরনের ব্যাকলিঙ্ক করলেন না। তারপরে আপনি গেলেন টায়ার 2-তে, ঠিক আছে? টায়ার 2-তে আপনি যতটুকু পারলেন করলেন। টায়ার 2 হলো টায়ার 1 থেকে একটু কম পাওয়ারফুল ব্যাকলিংস। এখন টায়ার 2-তে আপনি আবার 1 উইক কন্টিনিউয়াসলি ব্যাকলিঙ্ক করলেন। হতে পারে 5 থেকে 10টা, 20টা হতে পারে, আপনি 20টার উপরে ক্রস করেন না। এখন দেখেন আপনি টায়ার 2 ব্যাকলিংস করার পরে আপনি 1 উইক সময় দিলেন এগুলো যেন ইন্ডেক্স হয়, ঠিক আছে? কারণ এই ধরনের ব্যাকলিংস ইন্ডেক্স হতে একটু সময় নেয়। তারপরে দেখেন টায়ার 3, টায়ার 3 হলো টায়ার 2 এর চেয়ে একটু কম পাওয়ারফুল ব্যাকলিংস। এখন টায়ার 3 ব্যাকলিংসগুলো আপনি ভালো করে করলেন, করার পরে আবার 1 উইক রেস্ট দিয়ে আবার টায়ার 1-এ গেলেন। এইরকমভাবে যখন আপনি কন্টিনিউয়াসলি আপনার ক্লায়েন্টের ওয়েবসাইট অথবা আপনার ওয়েবসাইটে ব্যাকলিংক করেন, তখন হয় কি, 3টা জিনিস হয়। প্রথম হলো আপনার ওয়েবসাইটে ন্যাচারাল ওয়েতে ব্যাকলিংস করা হয়। সেকেন্ড হলো আপনার ওয়েবসাইটের ওই ব্যাকলিংসগুলো ইন্ডেক্স হওয়ার জন্য প্রপারলি সময় পায়, এবং আপনি একটা ট্রেকে থাকতে পারেন, অনেকটা প্ল্যানিংয়ের মতন। প্ল্যানটা যদি আবার বলি আমি, দেখেন টায়ার 1 ব্যাকলিংস আপনি 1 উইক করবেন, 5, 10, 15, 20, বাট নট মোর দেন 20টা করার পরে আপনি টায়ার 1 উইক রেস্ট দিলেন, তারপরে টায়ার 2 করলেন 5 to 20, তারপরে আবার রেস্ট, দেন আবার টায়ার 3। আই হোপ যে আমি পারফেক্টলি বোঝাইতে পারছি যে টায়ার 1, টায়ার 2 এবং টায়ার 3 ব্যাকলিংস কী হয় এবং কেন আপনার ওয়েবসাইটের জন্য ইম্পর্টেন্ট। এখন যদি আমি দেখি টায়ার 1 ব্যাকলিংসগুলো কী কী, নর্মালি দেখেন টায়ার 1 ব্যাকলিংস হলো সবচেয়ে পাওয়ারফুল ব্যাকলিংস। আমি ক্লাসে বারবার বলি আপনাদের যে গেস্ট পোস্টিং এবং ওয়েব 2.0 আর দ্য মোস্ট পাওয়ারফুল ব্যাকলিংস। এখন দেখেন আপনি যদি গেস্ট পোস্ট করেন অথবা ওয়েব 2.0 করেন, তাহলে ফার্স্ট উইকে আপনার ওয়েবসাইটগুলো পারফেক্ট লিঙ্ক জুস পাবে। পারফেক্ট লিঙ্ক জুস যখন পাবে, তখন আপনার ওয়েবসাইটের গ্রো হবে এবং আপনার ওয়েবসাইটের ট্রাস্ট বাড়বে। তো আপনি প্রথম উইক 5 থেকে 20টা করতে পারেন, ঠিক আছে? এখানে 2 থেকে 5টা লিঙ্ক বলা হচ্ছে, বাট আপনি 5-এর অধিকও করতে পারেন, কমও করতে পারেন। তবে 2 থেকে 5টা হলো ন্যাচারাল ওয়েতে ফোর্স করা একটা ওয়েবসাইটকে। একটা উইকের জন্য 5 দিন আপনি 5টা ব্যাকলিংস করলেন, ওকে? তাহলে টায়ার 1 ব্যাকলিংস ইজ গেস্ট পোস্ট অ্যান্ড ওয়েব 2.0। তারপরে যদি দেখেন টায়ার 2 ব্যাকলিংস হলো পিবিএন ব্যাকলিংস, প্রাইভেট ব্লগ নেটওয়ার্ক ব্যাকলিংস। এগুলো বলা হয় পার্সোনাল ওয়েবসাইট থেকে লিঙ্ক নেওয়া। আর্টিকেল ডিরেক্টরিজ, অনেকে বলে যে আর্টিকেল ডিরেক্টরিজগুলো ঠিক না করা, আমিও বলি আর্টিকেল ডিরেক্টরিজ করেন না, কিন্তু আপনার হাতে যদি অন্য কোনো অপশন না থাকে, ইউ হ্যাভ টু গো উইথ আর্টিকেল ডিরেক্টরিজ। দেন প্রোফাইল ব্যাকলিংস আছে, সোশ্যাল বুকমার্ক, দেন গেস্ট পোস্ট ওয়েব 2.0, ঠিক আছে? দেখেন এটা হলো অন্যরকম একটা ডোজ।
তো আপনি পিবিএন করতে পারেন, আর্টিকেল ডিরেক্টরি করতে পারেন, প্রোফাইল লিঙ্ক করতে পারেন এবং সোশ্যাল বুকমার্ক করতে পারেন। আপনি যদি চান তাহলে আপনি গেস্ট পোস্ট করতে পারেন, যদি না চান তাহলে আপনি গেস্ট পোস্ট এবং ওয়েব 2.0 করেন না, কারণ আপনি টায়ার 1-এ করে নিয়েছেন। বাট যদি করতে পারেন দ্যাট উইল বি গ্রেট। তারপরে দেখেন কোয়ান্টিটি বাড়তেছে, 2 থেকে 5টা লিঙ্ক করলেন, তারপরে 5 থেকে 10টা লিঙ্ক করলেন টায়ার 2-তে, ঠিক আছে। তারপরে দেখেন টায়ার 3-তে আপনি সবচেয়ে বেশি ব্যাকলিঙ্কস করবেন, ঠিক আছে, যেগুলো অটোমেটিক জেনারেট বাই ব্লগ কমেন্টস। এবং টায়ার 3টা অবশ্যই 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 আপনারা ইগনোর করবেন, কারণ দ্যাট ইজ দ্য ব্ল্যাক হ্যাট মেথড। আপনি টায়ার 3 ব্যাকলিঙ্কস করবেন না। তো টায়ার 3 ব্যাকলিঙ্কস হলো অটোমেটিকলি জেনারেট ব্লগ কমেন্ট, যেটা সফটওয়্যারের মাধ্যমে জেনারেট করতে হয়, এবং এইটা হলো গুগল পেনাল্টি খাওয়ার চান্স অনেক বেশি থাকে। দেন হলো লো কোয়ালিটি পিবিএনস, অবশ্যই এটা একটা বাজে ব্যাকলিঙ্কস। আর্টিকেল ডিরেক্টরিজ আবার আসছে, প্রোফাইল লিঙ্ক আবার আসছে, সোশ্যাল বুকমার্কিং আবার আসছে। সো আপনি টায়ার 1 এবং টায়ার 2 এর ডোজ দিবেন। যদি টায়ার 3-তে আপনাকে ব্যাকলিঙ্কস করতে হয়, ঠিক আছে, তাহলে আপনি ডিরেক্টরি সাবমিশন করবেন। আবার বলতেছি, ডিরেক্টরি সাবমিশন করবেন যতগুলো পারেন। যারা আমার এক্স স্টুডেন্ট আছেন তাদের আমি ডিরেক্টরি সাবমিশনের একটা ইউজ লিস্ট দিয়ে দিছি, আপনারা ওইখান থেকে শুধুমাত্র টায়ার 3-তে ডিরেক্টরি সাবমিশন করবেন, যেন এইটার চেয়ে এইটার ডোজ বেশি হয় এবং এইটার চেয়ে এইটার ডোজ বেশি হয়। আপনি ডিরেক্টরি সাবমিশন করতে পারেন, আপনি সোশ্যাল শেয়ার করতে পারেন, দ্যাট উইল বি গ্রেট ব্যাকলিঙ্কস অপরচুনিটি। আপনি করতে পারেন হলো সোশ্যাল বুকমার্কি ডিরেক্টরি সাবমিশন, এবং আপনি ব্লগ কমেন্টিং করতে পারেন, বাট নট অটোমেটিকলি জেনারেটেড। এখন যদি আমি টপ 5 ব্যাকলিঙ্কস মেথড বলি, তাহলে অবশ্যই সেটা আসে গেস্ট পোস্টিং, ওয়েব 2.0 ডিরেক্টরি সাবমিশন, সোশ্যাল বুকমার্কিং অ্যান্ড সোশ্যাল শেয়ার। এই 5 ধরনের লিঙ্ক আপনি এই টায়ার 1, টায়ার 2 এবং টায়ার 3 আমি যেইভাবে প্ল্যান করে বলছি আপনি এইভাবে সাজালে পারফেক্টলি কী করতে পারবেন। সো আই হোপ যে আপনাদের টায়ার 1, টায়ার 2 এবং টায়ার 3 ব্যাকলিঙ্কস নিয়ে কোনো ধরনের কনফিউশন নাই। এটাকে ওয়ান কাইন্ড অফ পিরামিড ব্যাকলিঙ্কসও বলা হয়, ঠিক আছে। দেখেন এটা একটা পিরামিডের মতো ডাইমেনশন আসে, এবং এটাকে একটা পিরামিড ব্যাকলিঙ্কসও বলা হয়। নর্মালি এটাকে আপনি পিরামিড ব্যাকলিঙ্কসও বলতে পারেন, ঠিক আছে। আই হোপ যে আপনাদের কোনো প্রবলেম নাই। আপনাদের যদি কোনো এক্সেপশনাল বা অন্য কোনো কঠিন টপিকস নিয়ে এসইওর ভিডিও লাগে আমাকে বলেন, আমি এইভাবে এক্সপ্লেন করে দেবো। টিল দেন সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং সবার ঈদ অনেক ভালো কাটুক। আসসালামু আলাইকুম।